আপনার বাচ্চা হাঁচি বা কাশি দিলে আপনি কি ভয় পান? ভাবেন ঠান্ডা লেগেছে? কিন্তু জানেন কি, কিছু লক্ষণ এমনও আছে যেগুলো অবহেলা করলে জীবন সংকট হতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব কখন এটা স্বাভাবিক, কখন চিকিৎসকের কাছে যাবেন, ঘরোয়া যত্ন এবং মা-বাবার সাধারণ ভুলগুলো। আসুন শুরু করি। প্রথমত জেনে নিন নবজাতকের হাঁচি ও কাশি কতটা স্বাভাবিক। প্রথমেই জেনে নেওয়া যাক, নবজাতকের হাঁচি ও কাশি অনেক সময় স্বাভাবিক। নবজাতকের নাক খুবই সংবেদনশীল। ধুলা, ঠান্ডা হাওয়া, এমনকি বুকের দুধ খাওয়ার সময় একটু দুধ নাকে চলে গেলেও হাঁচি হতে পারে। হাঁচির মাধ্যমে তারা তাদের নাক পরিষ্কার রাখে। একইভাবে হালকা কাশি কখনো কখনো শ্বাসনালীর প্রতিক্রিয়া হিসেবেও হতে পারে। যদি নবজাতক হাসছে, খাচ্ছে, প্রস্রাব পায়খানা ঠিকঠাক করছে, তবে চিন্তার তেমন কিছু নেই। দ্বিতীয়ত জেনে নিন চিন্তার কারণ যেসব লক্ষণে। এখন বলি কবে হাঁচি কাশি সাধারণ না হয়ে ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়ায়। লক্ষণগুলো হল: কাশি 2 থেকে 3 দিনের বেশি স্থায়ী হলে, গলায় গটগট শব্দ হলে, শ্বাস নিতে বুকের খাঁচা দুলে উঠলে, নাক বন্ধ হয়ে গেলে এবং খাওয়া বন্ধ করলে, জ্বর হলে, বিশেষ করে 1 মাসের কম বয়সী হলে, অতিরিক্ত ঘুম ঘুম ভাব বা সাড়া না দিলে, ঠোঁট বা ত্বক নীলচে হয়ে গেলে। এই লক্ষণগুলোর যে কোনোটি দেখা দিলে অবিলম্বে চিকিৎসকের কাছে যান। সময় নষ্ট করবেন না। তৃতীয়ত যদি লক্ষণ হালকা হয় এবং বাচ্চা স্বাভাবিক আচরণ করে, তাহলে কিছু ঘরোয়া পদ্ধতি অনুসরণ করতে পারেন। বাচ্চার নাক পরিষ্কার রাখুন, স্যালাইন ড্রপ নাকের জন্য চিকিৎসকের অনুমতিতে ব্যবহার করতে পারেন। ঘরে আর্দ্রতা বজায় রাখুন, শুকনো পরিবেশ কাশি বাড়ায়। প্রয়োজনে হিউমিডিফায়ার ব্যবহার করতে পারেন। ধুলাময়লা এড়িয়ে চলুন, ঘর ঝাঁট না মেরে মপ করুন। ধূমপান, পারফিউম বা অ্যারোসোল এড়িয়ে চলুন। বাচ্চাকে যথেষ্ট স্তন্যপান করান, দুধে থাকা অ্যান্টিবডি শরীরকে সংক্রমণের বিরুদ্ধে লড়তে সাহায্য করে। যদি নবজাতকের নাক বন্ধ থাকে, ব্রেস্টফিডিং করার আগে স্যালাইন ড্রপ ব্যবহার করলে ভালো হয়। অনেক মা-বাবা কিছু সাধারণ ভুল করেন, যেমন অতি দ্রুত ঠান্ডার ওষুধ দিয়ে ফেলা, ঘরে লেবু, আদা, মধু ইত্যাদি প্রয়োগ করা, যা একেবারেই নবজাতকের জন্য বিপজ্জনক। কানের কাছে চেস্ট রাব, বাম, মলম ব্যবহার করা। ইন্টারনেট দেখে নিজে নিজে চিকিৎসা শুরু করা। মনে রাখবেন, নবজাতককে ভুল চিকিৎসা দিলে সেটা প্রাণঘাতীও হতে পারে। আশা করি আজকের ভিডিওটি দেখে আপনি বুঝতে পেরেছেন কবে হাঁচি কাশি স্বাভাবিক আর কবে তা গুরুতর। আপনার নবজাতককে সুস্থ রাখতে যা দরকার তা হল সচেতনতা, ধৈর্য আর সঠিক সময়ে সিদ্ধান্ত নেওয়া। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে লিখুন আপনার প্রশ্ন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।